হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। ইউটিউবার রাকিব হোসাইন আরও একটি নতুন গাড়ি কিনলেন। গাড়িটি হচ্ছে লাল কালার এবং এই গাড়িটি কেনার উদ্দেশ্য হচ্ছে 2 মিলিয়ন স্পেশাল ব্লগ। রাকিব হোসাইন অনেক আগের থেকে বলছিলেন তার চ্যানেলে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হলে সে একটি স্পেশাল ব্লগ তৈরি করবে এবং সেই ব্লগে থাকবে স্পেশাল কিছু। তো স্পেশাল জিনিস হচ্ছে এই নতুন গাড়িটি। চলুন গাড়িটির সিনেমেটিক ভিউ দেখে আসি। কেমন লাগতেছে? ফার্স্ট টাইম ড্রাইভ করতেছি, একটু ভয় লাগতেছে কারণ আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না সামনে। রাকিব হোসাইন এর বাবা মা নতুন গাড়ি দেখে অনেক বেশি খুশি হন। দেখুন রাকিব এবং মেহেদি কত বেশি খুশি নতুন গাড়িতে চড়ে। মেহেদি তো রীতিমতো ভিডিও করা শুরু করে দিয়েছে। রাকিব হোসাইন এর আগেও একটি গাড়ি কিনেন, সেটি হচ্ছে সাদা গাড়ি, এবং তারপরে কিনেন এই লাল গাড়ি। রাকিব হোসাইন তার খুশির দিনে অবশ্যই গরিব মানুষদের সাহায্য করেন এবং সেই সাহায্য করার ভিডিওগুলো আমরা তার চ্যানেলে দেখতে পাই। আশা করি সে মানুষদেরকে আরো সাহায্য করবে এবং সে আরো বড় হবে। তো বন্ধুরা, রাকিব হোসাইনের ভিডিওগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে একটি লাইক দিয়ে দিবেন।